এই প্যানাসোনিক টপ লোডিং ওয়াশিং মেশিনটাই প্রবলেম ছিল, ঘুরছিল না। তো সেটা ছিল এই ডোর সুইচটা খারাপ ছিল, আমরা ডোর সুইচ ছিল না, শর্ট করে দিলাম। শর্ট করার পরে মেশিনটা বেশ ভালো ঘুরতে লাগলো। আর এরপরে ওয়াশটা দেখে নেওয়ার পরে একবার স্পিনটাও দেখে নিতে হবে। তো ওয়াশটা তো ভালোই হচ্ছে, স্পিনটা দেখে নিই। স্পিনের প্রোগ্রামটা দিয়ে দেখাচ্ছি আপনাদের। দেখুন এবার স্পিনটা ভালো হচ্ছে। প্রথমত স্পিনও হচ্ছিল না, ওয়াশও হচ্ছিল না, এখন দুটোই হচ্ছে। ডোর সুইচটা আবার যখন পেন্ডিং করে দেবো, যখন আসবে এটা লাগিয়ে দেবো। আপাতত শর্ট করে চালিয়ে দিলাম মেশিনটা। আপনাদের কেমন লাগলো ভিডিওটা অবশ্যই কমেন্টের মাধ্যমে জানাবেন।